আমরা যে পৃথিবীতে বাস করছি সেটি চারপাশে ডাইনোসরের বসবাস। এরা বেশিরভাগই আকাশে উড়ে বেড়ায়, আবার কিছু কিছু মাটিতেও চলাচল করে। অলমোস্ট প্রতিটি ইকোসিস্টেমে এবং ফুড চেইনের সকল লেভেলে এদের পাওয়া যাবে। বর্তমানে এই ডাইনোসররা তাদের ফ্লাইং অ্যাবিলিটির জন্য সবার কাছে পরিচিত। আর এই ডাইনোসর আর কেউ না, সেটি হচ্ছে আমাদের ঘরের সামনে কুটকুট করে ধান খেতে থাকা পাখিটি। আজকের সময় ডাইনোসরদের আমরা বার্ড বা পাখি বলে থাকি। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে পাখিরা ডাইনোসরের থরোপড গ্রুপে অন্তর্ভুক্ত, যার মধ্যে রয়েছে বিশাল আকৃতির হিংস্র টিরেক্স ডাইনোসর। যদিও বর্তমানে ডাইনোসররা অর্থাৎ পাখিরা বিবর্তনের সাথে সাথে তাদের পূর্বপুরুষের সকল বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে, কিন্তু তারপর পাখিদের মধ্যে এমন কিছু শক্তিশালী এবং হিংস্র প্রজাতির পাখি রয়েছে যারা বিশাল আকৃতির প্রাণীদের সাথে সাথে মাঝে মাঝে মানুষকেও ঘায়েল করে ফেলতে সক্ষম তাদের কিছু বিশেষ শারীরিক বৈশিষ্ট্যের জন্য। আমাদের আজকের ভিডিওতে তেমনই 5টি ডেঞ্জারাস পাখিদের কথা বলবো, যাদের সাথে টেক্কা দিলে হিতে বিপরীতই হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। অস্ট্রিচ। অস্ট্রিচ বা উট পাখির দুটো প্রজাতি রয়েছে, একটি সোমালি অস্ট্রিচ এবং আরেকটি কমন অস্ট্রিচ। এই দুই প্রজাতির মধ্যে কমন অস্ট্রিচ হচ্ছে আকারে বিশাল এবং মারাত্মক আক্রমণাত্মক। এদের সাধারণত আধা শুষ্ক এরিয়াতে পাওয়া যায়, যেখানে পানির খুব অভাব, এবং এরা পানি ছাড়া 2 সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। উট পাখি ফ্লাইটলেস বার্ড, অর্থাৎ যারা উঠতে পারে না। এই প্রজাতির পাখিদের বলা হয় রাটাইট। অস্ট্রিচ ছাড়াও ইমু, রিয়া, কিউই, কেসোয়ারি রাটাইট বার্ড। তবে এই সকল পাখিদের মধ্যে অস্ট্রিচ হচ্ছে আকারে সবচেয়ে বড়। এরা উচ্চতায় 6 থেকে 9 ফুট পর্যন্ত হতে পারে। এদের শরীরের সবচেয়ে পাওয়ারফুল অঙ্গ হচ্ছে এদের পা। এই শক্তিশালী পায়ের এক কিকেই যে কোনো মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। উট পাখি প্রায় 2000 পাউন্ড PSI শক্তি দিয়ে লাথি মারতে পারে, যা প্রায় 70 জন বক্সারের পাঞ্চের সমান। এই পায়ের আঘাতে একটি সিংহ পর্যন্ত অক্কা পেতে পারে। যদিও মানুষের উপর এদের আক্রমণের ঘটনা খুব রেয়ার, তবে জনি ক্যাশ নামের একজন বিখ্যাত আমেরিকান কান্ট্রি সিঙ্গার 1981 সালে তার খামারে পালিত এক উট পাখির পায়ের আঘাতে প্রায় মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিলেন। এরা সহজে মানুষের উপর অ্যাটাক করে না, তবে যদি এরা থ্রেট ফিল করে তাহলে কোনো মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। হার্পি ঈগল। হার্পি ঈগল হচ্ছে মধ্য এবং দক্ষিণ আমেরিকায় পাওয়া সবচেয়ে শক্তিশালী র্যাপ্টর, অর্থাৎ বার্ডস অফ প্রে বা শিকারী পাখি। এরা ঈগল প্রজাতির সবচেয়ে বড় ঈগল। এরা রেইন ফরেস্টে থাকতেই বেশি পছন্দ করে এবং এরা এদের বাসাগুলো মাটি থেকে সামান্য উপরে করে, যাতে এরা এদের শিকারকে নিখুঁত নিশানা লাগাতে পারে। বানর এবং স্লথ হচ্ছে এদের প্রিয় শিকার, কারণ এগুলো সাধারণত গাছের উপরে চড়ে বেড়ায়। এদের শরীরের সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি হচ্ছে এদের টেলন বা নখর, যেগুলো দেখলে ভয়ঙ্কর কোনো ডাইনোসরের পায়ের ছবি চোখের সামনে ভেসে উঠবে। এই নখরগুলো প্রায় 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, যা গ্রিজলি ভালুকের নখের সমান, এবং এগুলোর গ্রিপ স্ট্রেংথ প্রায় 530 PSI হয়। তার মানে বোঝাই যাচ্ছে যে এরা এদের শিকারকে কতটা শক্ত এবং ভয়ঙ্করভাবে মুষ্টিবদ্ধ করতে পারে। আর এই নখর যদি কারো শরীরে ঢুকে যায় তাহলে তা কতটা মারাত্মক হতে পারে। যদিও হার্পি ঈগল দ্বারা মানুষের উপর আক্রমণ খুব বিরল ঘটনা, কিন্তু এই পাখিরা তাদের নেস্টের প্রতি খুব বেশি প্রোটেক্টিভ হওয়ার কারণে 2010 সালে বিবিসির এক সাংবাদিক এই পাখির বাসার কাছে তার টিভি ক্যামেরা স্থাপন করতে গেলে এই পাখির দ্বারা আক্রমণের শিকার হয়। যদিও সে বেঁচে গিয়েছিল, কিন্তু তার জখম ছিল মারাত্মক। তাই বলা যায় এই পাখিরা চাইলে মানুষকেও আক্রমণ করে মেরে ফেলতে পারে। তবে বানর এবং স্লথের কাছে এরা এক প্রকার নাইটমেয়ার। বিয়ার্ড ভালচার। এদের আরেক নাম লামারজিয়ার, অর্থাৎ ল্যাম্প ভালচার। এদের এরকম নাম দেওয়া হয়েছে ল্যাম্প বা ভেড়া শিকারের জন্য। বিয়ার্ড ভালচার বা দাড়িওয়ালা শকুন হলো পৃথিবীর সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড় শকুন। লম্বায় এরা প্রায় 1 মিটার হয় এবং ডানা মেললে 3 মিটার পর্যন্ত পৌঁছে যায়। এরা সাধারণত মৃত প্রাণীর হাড় খেতেই বেশি পছন্দ করে। এসব হাড় খাওয়ার জন্য এরা অনেক উপর থেকে পাথরের উপর এগুলো নিক্ষেপ করে, তারপর হাড় ভেঙে ছোট হলে সেগুলো ডাইরেক্ট গিলে ফেলে। এরা এতটাই ভয়ঙ্কর শিকারী পাখি যে এরা এদের বিভিন্ন শিকারকে, যেমন ভেড়া, বাছুর, হরিণ, টর্টোয়াইস এসব প্রাণীদের অনেক উপর থেকে মাটিতে ছুঁড়ে ফেলে হত্যা করে সেগুলোকে নিজের খাবারে পরিণত করে। মাঝে মাঝে এমনও দেখা গেছে যে এরা মানুষের বাচ্চাদের আক্রমণ করে তুলে নেওয়ার চেষ্টা করছে। যদিও এরকম কোনো ঘটনা ঘটেনি যে এরা কোনো মানুষকে নিজেদের শিকারে পরিণত করেছে, বাট এরা এদের আকারের চেয়েও বিশাল প্রাণীদের হত্যা করতেও দুবার চিন্তা করে না। কেসোয়ারি।
এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস বার্ড, cassowary ফ্লাইটলেস বার্ড, অর্থাৎ এরা উড়তে পারে না। সাধারণত অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনিতে এদের পাওয়া যায়। এই পাখি লম্বায় 6 ফুট এবং ওজনে 160 পাউন্ডের মতো হয়। cassowary পা দুটো হয় প্রচন্ড শক্তিশালী। এই শক্তিশালী পা দিয়ে এরা ঘন্টায় 31 মাইল গতিতে দৌড়াতে পারে। এই পায়ের এক লাথি যে কোনো মানুষের হাড় ভেঙে যাওয়ার জন্য যথেষ্ট। তবে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এদের পায়ের আঙ্গুলগুলো। এই পাখির দ্বিতীয় বা মাঝখানের আঙ্গুলটি 5 ইঞ্চি লম্বা হয়, যা একটি ছুরির ফলার মতো ধারালো, যা কিনা যে কোনো সাইজের প্রাণীকে মুহূর্তের মধ্যে চিরে ফেলতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কোনো মানুষ বা প্রাণী যদি এই পাখি দ্বারা অ্যাটাক হয় তাহলে সেটি কতটা মারাত্মক হতে পারে। 2019 সালে আমেরিকার ফ্লোরিডা এক ব্যক্তি তার পোষা cassowary হিংস্র আক্রমণের শিকার হয়ে মারা যায়। তবে এরা নিজ থেকে মানুষকে অ্যাটাক করে না। এদের বিরক্ত করলে এরা মানুষ বা অন্যান্য প্রাণীদের আক্রমণ করে। হুডেড পিটোহুই। এখন এই পাখিটিকে দেখে অনেকেরই মনে হতে পারে যে এত ছোট সাইজের একটি পাখি কিভাবে ডেঞ্জারাস হয়। বন্ধুরা, শুধুমাত্র নিউগিনিতে পাওয়া এই পাখিরা ডেঞ্জারাস আক্রমণের দিক দিয়ে নয়, বরং এদের শরীরের একটি বিশেষ বৈশিষ্ট্যের দিক দিয়ে। হুডেড পিটোহুই হচ্ছে পৃথিবীর একমাত্র পাখি যারা মারাত্মক বিষাক্ত। 1989 সালে জ্যাক ডাম্বাচের নামে একজন বিজ্ঞানী নিউগিনির জঙ্গলে জালে আটকে থাকা কিছু পাখিকে দেখতে পান। তিনি সেগুলোকে মুক্ত করতে গেলে পাখির আঁচড়ে তার আঙ্গুল কেটে যায় এবং তার কাটা জায়গাটি যতটা না উচিত তার চেয়ে বেশি জ্বালা করতে থাকে। ক্ষত কমানোর জন্য সে তার কাটা আঙ্গুলটি মুখে দিলে তখন তার মুখও প্রচন্ড জ্বলতে শুরু করে। এরপর গবেষণা করে জানা যায় যে এই পাখির শরীরে বিষাক্ত ব্যাট্রাকোটক্সিনের উপস্থিত রয়েছে। এই টক্সিন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ব্যাঙেও পাওয়া যায়। মানুষের শরীরে এই টক্সিন প্রবেশ করলে তার শরীর অবশ হয়ে মৃত্যু পর্যন্ত হয়ে যায়। তাই ভুলক্রমে যদি কোনো মানুষ বা প্রাণীরা এই পাখিকে খাদ্য হিসেবে গ্রহণ করে তাহলে তার সাথে কি হতে পারে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।